नमस्कार सबाई के चैने स्वागत जानिए शुरू कर आजकल संगीत शिखर गान क्लस। तो बंधुरा आज के गान क्लस प्रभाती कीर्तन गान शिखब। तो गान शिखब से गानी हे उठो उठो गौरचांद निशी बहाइल। तो गानी गए जे शिल्पी हलन श्रद्धेय शिल्पी अमर पाल। तो बंधुरा गानी देवर जो अपनारा अनुरोध करें तो आज के गानी देखिए दीची। तो बंधुरा शिल्पी अमर पाल जो गए चेषा करब सरकम भाव देखिए देर तई बंधुरा से भूल त्रुटि हमें मार्जना करबें। तो आसन देखिए दीची। तो गानी जे स्केले देखिए दीब से हे सीसाप स्केल। तो बंधुरा ये सीसाप स्केल ये सीसाप स्केले सा रे गा मा पा धा नी सा नी धा पा मा गा रे सा बुझते ये सीसाप स्केल। स्केले गानी देखिए दीची अपनारा जेको स्केल थे करते हैं। तो जे स्केले अपने सुविधा है अपना से स्केले करबें क्योंकि स्वरलिपि एक ही थकबे। तो आसन देखिए दीची गानी रही है एक स्थायी पाठ और दूटी अंतरा। बंधुरा दूटी अंतरार सुर स्वरलिपि एक ही रकम। तो आसन देखिए दीची। तो प्रथम स्थायी जो लाइनगुलो रही है उठो उठो गौर चांद निशी पोहाइल नदियार लोक सब जागिया बैठल। तो बंधुरा जी अपना गानी विभिन्न शिल्पी कंडे शुनें देखें कथा कथा बला हे नदियार लोक सब जागिया उठिल। तो अपनारा उठिल बोलते अथवा बैठल बोलते। तो जेहेतु शिल्पी गे तीन नदियार लोकसभा जागिया बैठल मयूरा मयूरी रब ककिलर ध्वनि कत सुखी निद्रा जाओ हे गौर गुणामणि। तो लाइन गुलो रही। तो गान शुरू हो गा थे उठो उठो गौर चांद नदियार लोक सब जागिया बैठल उठो उठो गौर चांद नदियार लोक सब जागिया बैठल मयूरा मयूरी रब ककिलेर ध्वनि कत सुखे निद्रा जाओ गौर गुणमणि उठो उठो गौर चांद निशी पोहाइल नदियार लोक सब जागिया बैठल। तो आसन देखिए दीची प्रथम लाइन उठो उठो गौर चांद निशी पोहाइल देखुन उठो उठो गौर चांद निशी पोहाइल उठो उठो हे गायर पर उठो उठो गा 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 प्रथम उठो हे गायर पर गा गा तारपर उठे थकते गायर पर ताले उठो उठो हे उठो उठो गा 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 गौर गौर हे रेर पर रे रे गौर चांद चांद हे सायर पर ताहले गौर चांद एक संगे हे रे रे सा देखुन गौर चांद रे रे सा निशी निशी हे नीचे कोमल नी और सा कोमलनी सा कोमलनी धा ताहले पोहा इलो पुरोटा सरगम हे सारे निशा कोमलनी हे कोमलनी सा कोमलनी धा बुझते पारलेन सारे कोमलनी सा कोमलनी धा पोहा इलो सारे निशा निधा पोहाइल सारे निशा निधा बुझते पारलेन देखो आर कथा गाच्छि उठो उठो गौर चांद निशी पोहाइल एरपरे नदियार लोक सब जागिया बैठल देखो नदियार नदियार हे सा थेके माते जाच्छे सा मा मा नदियार सा मा मा लोक लोक हे मा पा लोक मा पा सब सब हे पामा लोक हे मा पा और सब हे पामा देखो नदियार लोक सब सा मा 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 पा पामा नदियार लोक सब जागिया जागिया हे गागा सा जागिया गागा सा बैठल बैठल हे रे मा मा पा मा देखो बैठल रे मा मा पा मा बुझते पारलेन बैठल हे बैठल रे मा मा पा मा देखो नदियार लोक सब जागिया बैठल तारपर शुरू हो प्रथम लाइन टी उठो उठो गौर चांद निशी नदियार लोक सब जागिया बैठल
যখন দ্বিতীয়বার করবেন তখন বৈঠল এই জায়গাটা সেরকম হচ্ছে বৈঠল রে মামা, প্রথমবার করেছিলাম বৈঠল রে মামা পামা করেছিলাম, আর দ্বিতীয়বার হচ্ছে বৈঠল রে মামা। দেখুন আমি দুবার গিয়ে দেখাচ্ছি, ওঠ ওঠ গৌর চাঁদ নদীয়ার লোক সব জাগে বৈঠল, ওঠ ওঠ গৌর চাঁদ নদীয়ার লোক সব জাগে বৈঠল। বুঝতে পারলেন? তো এই দুটি লাইন দুবার করলেন, তারপরে লাইন আসছে ময়ূরা ময়ূরী রব কোকিলের ধ্বনি। দেখুন ময়ূরা, ময়ূরা হচ্ছে মায়ের ওপর, ময়ূরা মা, এরপরে ময়ূরী, ময়ূরী থাকছে মায়ের ওপর, তাহলে ময়ূরা আর ময়ূরী থাকছে মায়ের ওপর। ময়ূরা ময়ূরী রব, রব হচ্ছে মাগা, রব মাগা কোকিলের মামা পা, মামা আর পা ইনি হচ্ছে কোকিলের, কোকিলের মামা পা ধ্বনি, ধ্বনি হচ্ছে মাপা মাগা ধ্বনি, মাপা মাগা ধ্বনি। দেখুন ময়ূরা ময়ূরী রব কোকিলের ধ্বনি। এরপরে কত সুখে নিদ্রা যাও হে গৌর গুণমণি। দেখুন কত, কত হচ্ছে মায়ের ওপর, কত মামা, মায়ের ওপর হচ্ছে কত মামা, সুখে, সুখে হচ্ছে ধায়ের ওপর, সুখে ধাধা নিদ্রা, নিদ্রা হচ্ছে পায়ের ওপর, নিদ্রা পাপা, পায়ের ওপর হচ্ছে নিদ্রা যাও, যাও হচ্ছে মায়ের ওপর, যাও হে, যাও হে হচ্ছে মায়ের ওপর, যাও হে মামা। এরপরে গৌর গুণমণি, গৌর হচ্ছে গৌর, গৌর হচ্ছে গায়ের ওপর, গৌর গাগা গুণমণি, গুণমণি কি হচ্ছে গুণমণি, সারে মা মা পা মা, সারে মা তারপরে মা পা আর মা ইনি হচ্ছে গুণমণি, গুণমণি গুণমণি সারে মা মা পা মা। দেখুন এই লাইনটার কথা দেখাচ্ছি, কত সুখে নিদ্রা যাও হে গৌর গুণমণি করলেন, তারপর আবার প্রথম লাইনটি ফিরে আসছে, ওঠ ওঠ গৌর চাঁদ নদীয়ার লোক সব জাগে বৈঠল, ওঠ ওঠ গৌর চাঁদ নদীয়ার লোক সব জাগে বৈঠল। বুঝতে পারলেন? তো স্থায়ী পাঠটি করার পর আপনারা এই স্থায়ীর প্রথম দুটি লাইন, ওঠ ওঠ গৌর চাঁদ নিশি বহাইল নদীয়ার লোক সব জাগিয়া বৈঠল, তো এই দুটি লাইন আপনারা এমনি মুখে না গিয়ে এমনি হারমোনিয়ামে মিউজিকে যাবেন, তারপরে যাবেন অন্তরাতে। তো বন্ধুরা গানটিতে দুটি অন্তরা রয়েছে, দুটি অন্তরার সুর ও স্বরলিপি একই রকম হবে, তো আমি প্রথম অন্তরাটি দেখিয়ে দিচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন প্রথম অন্তরাতে যে লাইনগুলো হচ্ছে, অরুণ উদয় বেলা কোমল প্রকাশে মধুকর তেজল কুমোদিনী পাশে, তো এই দুটি লাইন রয়েছে, এই দুটি লাইন বারবার ঘুরিয়ে গাওয়া হচ্ছে, দেখুন কিরকম হচ্ছে। প্রথমে গিয়ে দেখাচ্ছি, অরুণোদয় বেলা কোমল প্রকাশে মধুকর তেজল কুমোদিনী পাশে, অরুণোদয় বেলা কোমল প্রকাশে মধুকর তেজল কুমোদিনী পাশে, অরুণোদয় বেলা কোমল প্রকাশে, অরুণোদয় বেলা কোমল প্রকাশে মধুকর তেজল কুমোদিনী পাশে, উঠ উঠ গৌর চাঁদ নিশি বহাইল নদীয়ার লোক সব জাগে বৈঠল। বুঝতে পারলেন? তো অন্তরাপাঠটি করার পর সঙ্গে সঙ্গে আবার স্থায়ী লাইন গুলো ধরা হচ্ছে, তো আসুন দেখে দিচ্ছি। প্রথম লাইন হচ্ছে, অরুণ উদয় বেলা কোমল প্রকাশে, এই লাইনটি প্রথমে দেখাচ্ছি, অরুণোদয় বেলা কোমল প্রকাশে, অরুণ হচ্ছে সা সা আর মা, দেখুন অরুণ সা সা মা, সা সা
আর মানি হচ্ছে অরুণা, অরুণয়োদয়, উদয় হচ্ছে মায়ের ব্যাপার, উদয় মা, বেলা বেলা হচ্ছে মা গা, বেলা মা গা, কোমল কোমল হচ্ছে মা মা পা, কোমল মা মা পা, প্রকাশে প্রকাশে হচ্ছে পা মা পা মা গা, প্রকাশে বুঝতে পারলেন, পা মা পা মা গা হচ্ছে প্রকাশে, প্রকাশে দেখুন অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, এরপরে মধুকর মধুকর হচ্ছে মামা ধাধা, দেখুন মধুকর মামা ধাধা, মধুকর তেজল তেজল, তেজল হচ্ছে পাপা মামা, তেজল পাপা মামা, দেখুন মধুকর হচ্ছে মামা ধাধা, মধুকর মামা ধাধা, তেজল তেজল হচ্ছে পাপা মামা, তেজল পাপা মামা, কুমোদিনী কুমোদিনী হচ্ছে গাগা সারে, কুমোদিনী গাগা সারে, কুমোদিনী পাশে পাশে হচ্ছে মায়ের উপর, পাশে মামা, দেখুন মধুকর তেজল কুমোদিনী পাশে, তো বুঝতে পারলেন এইটি হচ্ছে প্রথমবার, দেখুন অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, মধুকর তেজল কুমোদিনী পাশে, তো এই সুরটি দুবার করবেন, দেখুন অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, মধুকর তেজল কুমোদিনী পাশে, অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, মধুকর তেজল কুমোদিনী পাশে, বুঝতে পারলেন, তারপরে অরুণোদয় বেলা কোমল প্রকাশে এই লাইনটি দুবার গাওয়া হচ্ছে, দেখুন অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, বুঝতে পারলেন, তো দুবার গাইলেন, তারপরে আবার ধরবেন মধুকর তেজল কুমোদিনী পাশে, এই যে মধুকর তেজল কুমোদিনী পাশে এইটা সরগম কিন্তু একই থাকছে, কিন্তু অরুণোদয় বেলা কোমল প্রকাশে দুটি যে করলাম দুটি সুর, সেই দুটি সুর দেখিয়ে দিচ্ছি, সেই দুটি সুর আলাদা হচ্ছে, দেখুন অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, দেখুন প্রথমবার হচ্ছে অরুণ মামা ধা, মামা আর ধান্য হচ্ছে অরুণ, অরুণ মামা ধা, উদয় উদয় হচ্ছে নিমিষা, উদয় বেলা বেলা হচ্ছে সানি, বেলা সানি কোমল প্রকাশে, কোমল হচ্ছে সা উপরের গা আর রে, এই হচ্ছে কোমল, আর প্রকাশ হচ্ছে সানি তারপরে নিশা নিধা, দেখুন কোমল প্রকাশে, দেখুন অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, এইটি হচ্ছে প্রথমবার, আর দ্বিতীয়বার হচ্ছে অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, এইটি হচ্ছে দ্বিতীয়বার, সরগম হচ্ছে অরুণ ধাধা পা, অরুণ ধাধা পা, উদয় উদয় হচ্ছে পা মামা, উদয় পা মামা, বেলা বেলা হচ্ছে মা গা, বেলা কোমল কোমল হচ্ছে মা পাপা, কোমল মা পাপা, প্রকাশে প্রকাশে হচ্ছে পা মা পা মা গা, প্রকাশে দেখুন অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, আমি দুবার গিয়ে দেখাচ্ছি অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, অরুণয়োদয় বেলা কোমল প্রকাশে, তারপরে ধরবেন মধুকর তেজল কুমোদিনী পাশে, প্রথমবার করেছিলাম মধুকর তেজল কুমোদিনী পাশে, পাশে ছিল মাতে পাশে মামা করেছিলাম, যখন শেষে করবেন তখন হচ্ছে মধুকর তেজল কুমোদিনী পাশে, পাশে হচ্ছে মা মা পা মা, প্রথমবার করেছিলাম পাশে মামা, আর লাস্টে হচ্ছে
পাশে মা মা পা মা বুঝতে পারলেন? তারপরে ধরবেন স্থায়ী লাইন, তো স্থায়ী লাইনে গাওয়ার পর তারপরে আবার স্থায়ী মিউজিক দিবেন, তারপরে যাবেন দ্বিতীয় অন্তরাতে। তো বন্ধুরা যেরকমটা বললাম প্রথম অন্তরের মতো একই রকম স্বরলিপি হচ্ছে আর একই রকম সুরে হচ্ছে, তো আপনারা গানটি শুনবেন, শুনলে বুঝতে পারবেন। তো আসুন আমি গিয়ে দেখাচ্ছি, যেহেতু স্বরলিপি একই হচ্ছে তাই আমি স্বরলিপি বলছি না, আশা করছি আপনারা দেখলেই তুলতে পারবেন। দেখুন তো যে লাইন গুলো আসছে সেগুলো হচ্ছে, কর জোড়ো করি কহে বাসুদেব ঘোষ, কত নিদ্রা যাও হে গৌর তেজ হো আলিশ। তো এই দুটি লাইনই বারবার ঘুরিয়ে গাওয়া হয়েছে, দেখুন। কর জোড়ো করি কহে বাসুদেব ঘোষ, কত নিদ্রা যাও হে গৌর তেজ হো আলিশ। কর জোড়ো করি কহে বাসুদেব ঘোষ, কত নিদ্রা যাও হে গৌর তেজ হো আলিশ। কর জোড়ো করি কহে বাসুদেব ঘোষ, কর জোড়ো করি কহে বাসুদেব ঘোষ, কত নিদ্রা যাও হে গৌর তেজ হো আলিশ। উঠ উঠ গৌর চাঁদ নদীয়ার লোক সব জাগিয়া বৈঠল, উঠ উঠ গৌর চাঁদ নদীয়ার লোক সব জাগিয়া বৈঠল। তো লাস্ট অন্তরটি করার পর আবার স্থায়ী লাইন গুলো গাইবেন, তারপরে এই গানটি শেষ হচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, তো খুবই সহজ গানটি। তো প্রথম থেকে একবার শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আশা করছি আপনারা তুলতে পারবেন। তো বন্ধুরা সেখান থেকে ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। সবাইকে আমার প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী গানের ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।